আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অন বাংলা 100 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মধ্যে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব সুপার ব্র্যান্ডের 3 পাকার ডিজাইনেবল সিলিং ফ্যান এবং খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব এবং 2021 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 01845061884, 01377198584। এই নাম্বারে কল করে অনলাইনে করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে আসে বিস্তারিত ভিডিওতে। এটা অরিজিনাল পাকিস্তানি পাক সুপার ব্র্যান্ডের 3 পাকার ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব। দেখেন খুবই সুন্দর এবং বডিতে খুব সুন্দর কারুকাজ করা। দেখেন অরিজিনাল পাকিস্তানি খোদাই কিন্তু লেখা পাবেন অরিজিনাল পাকিস্তানি এবং 2021 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং অনেক বাতাস এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শক, আপনারা সবাই দেখেন পাখাটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামেতে, যা আপনার কখনোই কালো হবে না, জং দেবে না এবং মরচে পড়বে না। আর পাখাটা কিন্তু অনেক চওড়া, সেই কারণে কিন্তু পাকিস্তানি ফ্যানে বাতাসটা বেশি, কিন্তু বাতাস বেশি এবং অনেক চওড়া পাখা এবং পাখাটা অ্যালুমিনিয়ামের সম্পূর্ণ এবং 100% কপারের তৈরি মোটর। খুবই সুন্দর 3টা পাখা। 3 পাখায় দেখেন খুবই সুন্দর এবং এর 100% কপার একদম লেখাই আছে। অরিজিনাল পাকিস্তানি পাক সুপার ব্র্যান্ডের 3 পাকা ডিজাইন সিলিং ফ্যান পাক পাঞ্জাব সুপার। 3 পাকায় খোদাই কিন্তু লেখা আছে মেড ইন পাকিস্তান। আপনাদের দেখাই দর্শক, এই দেখেন এই যে পিওর কপার লেখা আছে এবং কি মেড ইন পাকিস্তান লেখা আছে। দেখেন মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু লেখা আছে এবং 2021 সাল, এই যে 21 সাল বলছি 2021 সালে খোদাই কিন্তু লেখা আছে। দেখেন একদম খোদাই কিন্তু 2021 সালে দেখে কিনবেন এবং মেড ইন পাকিস্তান অবশ্যই খোদাই কিন্তু লেখা দেখে কিনবেন এবং এই সব কিছু লেখা আছে আপনার যদি খোদাই দেবে সব লেখা আছে এবং 100% কপার হিরো লেখা আছে একদম খোদাই কিন্তু পাবে। খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব। দর্শক, একদম আনকমন নতুনত্ব 2021 সালের নতুন মডেল নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। দর্শক, যারা এই গরমে তারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এটা কিন্তু আমার নিশ্চিন্তে এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কোম্পানির তরফ থেকে পাবেন 10 বছরের সার্ভিসিং, 10 বছর যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং 10 বছর এবং অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান এবং মোটরটা দর্শক 100% কপারের তৈরি কিন্তু মোটরটা এবং সাউন্ডলেস, শব্দ নেই সিলিং ফ্যান। দর্শক, আমরা তো অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শক, এর প্রাইসটা পাবো অনলি 5500 টাকা, মাত্র 5500 টাকা অরিজিনাল পাকিস্তানি 3 পাকার ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, আমার ভিডিও থেকে কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে আপনারা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে অর্ডার করলে সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 01845061884, 01377198584। এই নাম্বারে কল করে অনলাইনে করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে বেশি শেয়ার করবেন। আর দর্শক, এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনাদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।